প্রদান করে আমাদেরকে কিন্তু আমরা দেখছি আমাদের এবং কামরাঙ্গীর থানার সাংগঠনিক সম্পাদক হান্নান মোল্লা। প্রিয় ভাই বোনেরা, আজকের এই সভার সভাপতি কেন্দ্রীয় পরিষদের মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনসভার তরফ থেকে লাল গোলাপ শুনেছি। আমরা এদিকে যান, ওদিকে যান। এবং কিছু পুলিশের নির্দেশে তাদের উপরে হামলা করা হয়েছে। এই জন্য আমরা তাদেরকে নিন্দা এবং চিন্তা জানাই। এবং আরেকটি বিষয় হল দেশে 40 লক্ষ গাড়ি কম বেশি চলে, তাদেরকে আমরা সরকারের আওতাধীন করা হবে। আমরা বললাম তাদেরকে আমার ধন্যবাদ জানাই। আমার গতকালকে দেখলাম উন্নয়ন কথা, এটা মনে হয় কোনো পাগলের কথা। বাংলাদেশে 30 কোটি লোকের রুটি রোজগারের ব্যবস্থা তুমি কি করে ওই গাড়ি উঠিয়ে দেয়? আমরা বলবো হ্যাঁ আপনি গাড়ি উঠিয়ে দেন, আপত্তি নেই, তবে আমাদেরকে খেয়ে দেওয়া বাঁচার জন্য এরকম একটা কর্মস্থানের ব্যবস্থা করে দেন। আর যদি সেটা করতে না পারেন তাহলে এই গাড়ি উঠানের কোনো আর যদি করেন তাহলে আমাদের গল্প করে শেষ করে দিব। গল্পটি হলো আরেকজন হাসপাতাল তালিম দিয়েছে ভালো খেতে মধ্যে শুনে নয়, কয়েকদিন পরে হঠাৎ করে তার খেতে চুরি হয়ে গেছে। এখন তার শিল্প করতেছে খেতে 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 যখন খেতে খেতে করতেছে খেতে পাই, আমি বলবো ওনার সাহেব আপনি যেরকম শীতে আমাদের চুক্তির তালিকায় আমরা অতি বেশি দূরে না, এই সন্তুষ্ট খোলাবেন না আমাদের ছিল। বাম পাশে একটু চাপেন সবাই, বাম পাশে যারা আসলে একটু চাপেন। আমাদের মাঝে বক্তব্য রাখবেন সুমন মিধা। সুমন মিধা বাংলাদেশের ব্যক্তিদের নাটককে রাখাতে পারেন না। বাংলাদেশে এক পৃথিবী বা গ্রামের আদর্শে একটা দুনিয়া চলছে এবং গরিব পৃথিবী মানুষের ধরনের আমাদের এই সরকার বাংলাদেশে গ্রামের কোনো বেশি হয়ে গেছে না, গ্রামের বেশি হয়ে গেছে না। তারপর 2 বছর আগে গৌরব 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 বাড়ছে।